সুকুমার রায়ের কবিতা ন্যাড়া বেলতলা যায় কবার রোদ রাঙা ইটের পাজা তার উপরে বসল রাজা ঠোঙা ভরা বাদাম ভাজা খাচ্ছে কিন্তু গিলছে না গায়ে আটা গরম জামা পুড়ে পিঠ হচ্ছে ঝামা রাজা বলে বৃষ্টি নামা নইলে কিছু মিলছে না থাকে সারা দুপুর ধরে বসে বসে চুপটি করে হাড়ি পানা মুক্তি করে আঁকড়ে ধরে স্লেট টুকু ঘেমে ঘেমে উঠছে ভিজে ভেবা চাকায় একলা নিচে হিজি বিজি লিখছে কি যে গুছছে না কেউ একটুকু ঝাঝা রোদ আকাশ জুড়ে মাথাটায় ঝাঝরা ফুরে মগ যেতে নাচছে ঘুরে রক্তগুলো ঝনর ঝল ঠাটা পড়া দুপুর দিনে রাজা বলে আর বাঁচিনে ছুটে আন বরফ কিনে ওছে কেমন গা ছনছন সবে বলে হায় কি হলো রাজা বুঝি ভেবেই মলো ওগো রাজা মুখটি খোলো কওনা ইহার কারণ কি রাঙামুখ মুখ মানসে যেন তেলে ভাজা আমসি হেন রাজা এত ঘামছে কেন শুনতে মোদের বারণ কি রাজা বলে কেই বা শোনে যে কথা ঘুরছে মনে মগজের নানান কোনে আনছি টেনে বাইরে তাই সেই কথাটি বলছি শোনো যতই ভাব যতই গোনো নাহি তার জবাব কোনো কুল নাই নাইরে হায় লেখা আছে পুঁথির পাতে নেড়া যায় বেলতলাতে নাহি কোনো সন্ধ তাতে কিন্তু প্রশ্ন কবার যায় এই কথাটা এতদিনেও পারেনি কেউ বুঝতে কেউ লেখেনি কেউ পুস্তকেও দিচ্ছে না কেউ জবাব তাই লাখোবার যায় যদি সে যাওয়া তার ঠেকায় কিসে ভেবে তাই পাইনে দিসে নাই কিছু উপায় তার এই কথাটা যেমনি বলা রোগায় এক ভিস্তি ওলা টিপ করে বাড়িয়ে গলা প্রণাম করল দুপায়ে তার হেসে বলে আচ্ছা সে কি এতে আর গোল হবে কি নেরাকেত নিত্য দেখি আপন চোখে পরিষ্কার আমাদের বেলতলায় যে নেরা সেতা খেলতে আসে হরে দরে হয়তো মাসে নিদেন পক্ষে পঁচিশ বার